ভাই বলেন তো, শ্বশুরবাড়ির ঘড়ি কি 2 ঘন্টা বেশি আগায়া চলে? বুঝতে পারতেছি না, তাদের ঘড়ি ঠিক নাকি আমার ঘড়ি ঠিক। সকাল 10টায় ঘুম থেকে উঠলে এদিকে বলে দুপুর 12টা পর্যন্ত ঘুমাই, দুপুর 2টার মধ্যে রান্না শেষ করে তাদের খেতে দিলে ওইদিকে পুরো মহল্লায় রটায় বিকাল 4টা পর্যন্ত চুলায় রান্না চড়িয়ে রাখি। এই দিকে বিকালে দিকে একটু রেস্ট নিলে দুপুরে সব কাজ খাবার শেষ করার পর একটু ঘুম থেকে বা রেস্ট নিয়ে ওঠার পরই জানতে পারি আমি 3-4 ঘন্টা ঘুমিয়েছি বিকালের দিকে। তাদের ঘড়ি ঠিক না আমার ঘড়ি ঠিক, বুঝতেই তো পারতেছি না।